আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু SPS হোম ফ্লেভার্স। যে কোনো অকেশনে তো চিকেন রোস্ট খেয়ে থাকি, তাই না? কিন্তু এইবার চিকেন রোস্টের বদলে কোয়েল পাখির রোস্ট রান্না করে সবাইকে চমক লাগিয়ে দিতে পারি। তাছাড়া শীতকালে পাখি প্রেমীদের জন্য এটা একটা বেস্ট রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার পুরো প্রসেসটা জেনে নিই। আমি এখানে 4টা কোয়েল পাখি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং ভিতর থেকে গিলা কলিজা বের করে নিয়েছি। প্রথমে কোয়েল পাখিগুলো ম্যারিনেশনের জন্য তাতে আধা চামচ লবণ এবং 1/3 কাপ নারকেল দুধ দিয়ে দিব এবং ভালো মতো মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। পেঁয়াজ বেরেস্তা তো আমরা সবাই করতে পারি, তাই আমি এই পার্টটুকু স্কিপ করলাম। এখন বেরেস্তা ভেজে নেওয়া তেলে কোয়েল পাখিগুলো ভেজে নিব। মোট 3 মিনিট ধরে পাখিগুলো ভেজে নিব। এক পাশ 1.5 মিনিট ভেজে উল্টে অপর পাশ 1.5 মিনিট, এভাবে মোট 3 মিনিট পাখিগুলো ভেজে নিব। ভাজা শেষ হয়ে গেলে অন্য পাত্রে কোয়েল পাখিগুলো তুলে নিব। রোস্টের জন্য মশলা হিসেবে আমি এখানে ব্যবহার করছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা, 1 চামচ কাঁচামরিচ বাটা এবং 1 চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার এই সমস্ত মশলাগুলো 5 থেকে 6 মিনিট ধরে কষাতে থাকব, যতক্ষণ না পর্যন্ত মশলার ভিতর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। পাঁচ থেকে 6 মিনিট মশলা কষানোর পর এতে দিয়ে দেব 1/3 কাপ নারকেল দুধ। মশলার সাথে নারকেল দুধ ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ পর ভাজা কোয়েল পাখিগুলো দিয়ে দিব। এবার ঢেকে ঢেকে কষাতে থাকবো, এতে করে কোয়েল পাখিগুলো প্রায় সিদ্ধ হয়ে আসবে। যখন মশলার উপরে তেল এভাবে ভেসে উঠবে তখন বুঝবো যে মশলা কষানো হয়ে গেছে। মাংসগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য এতে আরেকটু পরিমাণ নারকেল দুধ দিয়ে দিব এবং এক এক করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং আধা চা চামচ এলাচ বাটা দিয়ে খুব ভালোভাবে কোয়েল পাখির সাথে মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি ও 2 টেবিল চামচ নারকেল দুধ। এখানে কোয়েল পাখি রান্নায় আমি মোট 2 কাপ নারকেল দুধ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং সব শেষে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। সবকিছু মশলা খুব ভালো মতো কোয়েল পাখির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করতে থাকবো। রোস্টের জন্য কতটুকু ঝোল রাখবেন সেটা আপনার পছন্দের উপর নির্ভর করে। আমি এখানে গা মাখা ঝোল রেখে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল মজাদার কোয়েল পাখির রোস্ট রেসিপি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।